হ্যালো গাইস, ওয়েলকাম আমার ছোট্ট চ্যানেল প্যাশন ফর নেচারে। সকাল সকাল সকলকে জানাই গুড মর্নিং। তো দেখো, আমি আর বাদশা চলে এসেছি সকাল সকাল আবার ছাদে। বাদশা আমার একটা 2.5 বছর বয়সী গোল্ডেন রিট্রিভার। যারা আমার এই ছোট্ট চ্যানেলের সাবস্ক্রাইবার আছো তারা জানো। তো আর যারা জানো না তাদের বলে রাখি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বাদশার বিভিন্ন আপডেট পেতে। আর ডগ ছাড়াও আমি গার্ডেনিং ও বার্ড এই তিনটে ব্যাপারে ভিডিও বানাই। তো যারা এইগুলোতে ইন্টারেস্টেড বা নেচারের প্রতি ইন্টারেস্টেড তারা আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। তো যাই হোক, বাদশার আপডেট তো আমি পরে দেখাবোই। আর তোমাদের বলে রাখি, নতুন কিছু আমি কিন্তু বোগনভেলিয়া বা কাগজি ফুলের গাছ নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে 12টা 15টা মতন গাছ আছে, সব কটাই নতুন। যাই হোক, এদের আরও আপডেট পেতে ফলো করে রাখো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।